পুরাতন ফ্রিজের গ্যাস চার্জ করার কয়েকদিন পর যদি ফ্রিজ থেকে পানি বের হয় তাহলেই বুঝতে পারবেন পিছনের সাকশন পাইপে এই রকমের বরফ জমে যায়। আসলে এই সমস্যাটা তখনই হয় যখন একজন টেকনিশিয়ান ফ্রিজের গ্যাস চার্জ করতে গেলে গ্যাস যতটুকু লাগবে পরিমাণে তার চেয়েও বেশি দিয়ে দেয়। আসলে এটা তারা ভুল করে দেয় না, অনেক দক্ষ টেকনিশিয়ান না হলে ফ্রিজের গ্যাস চার্জ 100% ম্যাচ করা অনেক কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে গ্যাস মেপে দিলেই পারফেক্ট হয়। তো যদি এরকম সমস্যা হয়েও যায়, পেছনের এরকম সাকশন পাইপে আলাদা ইনসুলেশন কভার করে দিলে আইস জমবে না এবং কি গ্যাস পরিমাণ মতো কমিয়ে পারফেক্ট করে দিলেই এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আপনার ফ্রিজের যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।